Hi everyone, welcome to our channel পূজা নিত্যাঞ্জলি ডান্স একাডেমি। দিনটা ছিল 17ই মার্চ। আমরা সবাই রেডি হই বসন্ত উৎসবের জন্য। বসন্ত উৎসবে শুরুর আগে আমাদের একটা ডান্স ভিডিও শ্যুট করার ছিল। সেই জন্য আমি এবং আমার কিছু সিনিয়র স্টুডেন্ট রেডি হয়ে চলে যাই মুক্তারপুর স্কুল মাঠে। ডান্স ভিডিওটি অলরেডি আমাদের চ্যানেলে আপলোড হয়ে গেছে। তো যারা এখনও দেখোনি তারা অবশ্যই ভিডিওটাকে দেখো এবং জানিও কেমন লাগলো। ভিডিও শ্যুট করে যখন বাড়ি ফিরি দেখি আমার পুরো বাড়ির উঠান জুড়ে ছোট বড় অনেক ফুলের মেলা বসেছে। আমি এই বসন্ত উৎসব উপলক্ষে ছোট্ট র্যালি আয়োজন করেছিলাম। যেহেতু ভিডিও শ্যুট করতে অনেক দেরি হয়ে গিয়েছিল, তাই ঝটপট আমি আমার স্টুডেন্টদের বসন্তের রঙে রাঙিয়ে র্যালি শুরু করলাম। আমরা র্যালি শুরু করি ঠিক 4:30-র সময়। আমাদের ছোট্ট পাড়া হয়ে গুটি গুটি পায়ে আগাতে থাকি স্কুল মাঠের দিকে। সারা রাস্তা জুড়ে যেন লাল, হলুদ, সাদা, কমলা ও সবুজের ভিড়। আমার ডান্স স্কুলের এটা ৫ম বসন্ত উৎসব। হাতে গোনা কয়েকজন স্টুডেন্টকে নিয়ে প্রথম বসন্ত উৎসব শুরু করি। আর আজ মহাদেবের আশীর্বাদে একটু হলেও স্কুলকে বড় করতে পেরেছি। আরও বড় কিছু করার স্বপ্ন রেখেই এবারের বসন্ত উৎসবটাও কাটিয়ে দিলাম। অবশেষে আমরা গিয়ে পৌঁছাই আমাদের স্কুল মাঠে এবং সকলে বসন্তের আনন্দে মেতে উঠি। কখনো আমি ও আমার ছাত্রছাত্রী, কখনো তাদের মায়েরা। সবাই একে অপরকে আবির লাগাতে কিংবা ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়ি। তারপর শুরু হয় একে একে ছোট থেকে বড়দের ডান্স পারফরমেন্স। সকলে এত ভালো করে আনন্দের সঙ্গে পারফরমেন্স করছিল যে একজন টিচার হিসাবে এটাই ছিল আমার সেরা পাওয়া। কারণ এই খুব অল্প দিনের প্রস্তুতিতেই এই প্রোগ্রামটি করতে হয়। আমি ও আমার স্টুডেন্টরা সকলে মজা করতে শুরু করি। সকলে হাতে হাত দিয়ে আনন্দে মেতে উঠি। যেহেতু আমার দুটো ব্যাচ স্টুডেন্টরা একদমই মিট করতে পারে না প্রোগ্রাম ছাড়া, তাই তাদেরও আনন্দের আর সীমা নেই। এরপর আসে মায়েদের পালা। তারাও অনেক আনন্দের সঙ্গে ডান্সে মেতেছিল। সন্ধ্যা যেন খুব তাড়াতাড়ি নেমে আসছিল। ইচ্ছা না চাইতেও আমাদের এই উৎসবকে এখানেই শেষ করতে হলো। এটা ছিল আমার প্রথম ব্লগ। কেমন লাগলো অবশ্যই জানিও। এরকম ডান্স রিলেটেড ব্লগ ও ডান্স দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাপোর্ট খুব দরকার আমাদের। সবাইকে জানাই শুভ দোল পূর্ণিমার আগাম শুভেচ্ছা। সবাই সাবধানের সঙ্গে দোল খেলো। দেখো তোমার আনন্দ যেন অন্যের কষ্টের কারণ না হয়। টাটা।